হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা পৃথিবীর সেরা বাঁশির সুরের সাথে নিজেদের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। তো বন্ধুরা, এই কাজটি খুবই সহজ, খুব সহজভাবেই আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনারা পারবেন, কয়েক মিনিটেই আপনারা নিজেদের নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারবেন পৃথিবীর সেরা বাঁশির সুরের সাথে। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমরা কাজে চলে যাচ্ছি। এই কাজটি করার জন্য আপনাদের দুইটি অ্যাপস প্রয়োজন হবে। একটা হচ্ছে T2S এবং দ্বিতীয়ত হচ্ছে বেস্ট MP3 এডিটর। এই দুটি অ্যাপস আপনাদের প্রয়োজন হবে। তো এই দুটি অ্যাপসই আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন T2S। T2S। তো বন্ধুরা, T2S লেখার সাথে সাথে এরকম অ্যাপস চলে আসবে। এটা ডাউনলোড করে রাখবেন। আমি আগে থেকেই ডাউনলোড করে রাখছি, তাই ওপেন দেখাচ্ছে। তো বন্ধুরা, দ্বিতীয়ত অ্যাপস ডাউনলোড করবেন বেস্ট MP3 এডিটর, BEST বেস্ট। এই লেখা বেস্ট লেখার সাথে সাথে নিচে চলে আসছে আমার। এই অ্যাপসটি ডাউনলোড করে রাখবেন। আমি সময় বাঁচানোর জন্য এই অ্যাপসটিও ডাউনলোড করে রেখেছি। তো বন্ধুরা, এবার আমরা মূল কাজে চলে যাই। তো বন্ধুরা, এই অ্যাপসটিতে ঢুকবেন T2S। ঢোকার পরে বন্ধুরা, এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ যে কথাগুলো আপনি রিংটোনে বলাতে চাচ্ছেন সেই কথাগুলো কিন্তু এখানে লিখতে হবে বন্ধুরা। তাই আমি আগে থেকেই আর একটা সফটওয়্যারে লিখে রাখছি, সেখান থেকে আমি কপি করে নিয়ে আসব। তো বন্ধুরা, এখানে আমি লিখে রাখছি, হ্যালো মাহাদি হাসান, আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। তো এই একই কথা আমি বারবার লিখে রাখছি, প্রায় 25 বারের মতন, 20-25 বারের মতন। তো বন্ধুরা, একটা রিংটোন কিন্তু 40 সেকেন্ডের উপরে। তো এতক্ষণ বলানোর জন্য আপনার তো এতক্ষণ বলাতে হবে, তাই আপনি বেশি বেশি লিখে রাখবেন এই একই কথা। অর্থাৎ যে কথাগুলো আপনি বলাতে চান সেই কথাগুলো এখানে লিখে রাখবেন। তো আমি লিখে রাখছি আগে থেকেই, তো এখান থেকে কপি করে আমি নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এভাবে আপনারা একটু ফাঁক ফাঁক দিয়ে লিখে রাখবেন, তাহলে কিন্তু শুনতে ভালো লাগবে। তো এবার আমি এখানে গিয়ে ছেড়ে দিব পেস্ট করে। তো কপি করে এখানে আমি নিয়ে আসলাম। এবার আমি শুনে দেখি কেমন হয়েছে। এখানে আপনারা ক্লিক করলে শুনতে পাবেন, সবুজ চিহ্ন, এখানে ক্লিক করবেন। দয়া করে কলটি রিসিভ করুন। হ্যালো মাহাদি হাসান, আপনার ফোনে কল এসেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে একটু কাজ করে নেবেন। আমি আবার প্রথম থেকে দেখাই। এখানে আপনারা একটা সিটিং অপশন আছে, এই যে এই অপশনটায় টাচ করবেন ডান পাশে সিটিংয়ের অপশনে। এখান গিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন ভয়েসটা। এইটা যদি আপনি বাড়ান কমান, তাহলে কিন্তু ভয়েস মোটা চিকন হবে এবং এটাতে আপনার স্পেস অর্থাৎ গ্যাপ গ্যাপ দিয়ে বলবে। স্পিড কমাবেন কিনা বাড়াবেন কিনা, এটা বাড়িয়ে দিলে বাড়বে স্পিড, তাড়াতাড়ি বলবে, আবার কমিয়ে দিলে খুব স্লো বলবে। তাই আমি মিডিয়াম একটা ইতে রাখলাম এবং এই অপশনটা আমি 1.3-তে রাখলাম। তো বন্ধুরা, এখানে একটু খেয়াল করেন, এখানে আবার একটু কাজ আছে। এখানে বাংলা অপশন আছে, এখানে বাংলা অপশন সিলেক্ট করে দিবেন, যেহেতু বাংলায় বলাবেন। 2 নম্বরে যে অপশনটা আছে ইন্ডিয়া 1, এখানে ইন্ডিয়া 1 সেট করে দিবেন। ইন্ডিয়া 1 সেট করলে কিন্তু মেয়ে ভয়েস হবে। যদি আপনারা এখানে বাংলা 1 সেট করেন তাহলে কিন্তু ছেলে ভয়েস হবে, তাই এখানে ইন্ডিয়া 1 সেট করে দিবেন। তো বন্ধুরা, এখানের কাজ শেষ। এখানে এবার আমরা বেরিয়ে আসবো, একটু ব্যাগে চলে আসবো। এবার একটু শুনে দেখি। হ্যালো মাহাদি হাসান, আপনার ফোনে তো বন্ধুরা, কাজ কিন্তু শেষ। এবার আমরা সেভ করব এই অডিওটা। সেভের জন্য এখানে 3 ডট অপশন আছে, এখানে ক্লিক করবেন। উপরে ডান পাশে 3 ডট অপশনে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা, এখানে 2 নম্বরে যে অপশনটা আছে সেভে আপনারা ক্লিক করবেন না। এখানে 2 নম্বরে যে অপশন আছে এক্সপ্লোর আস অডিও ফাইল, এখানে আপনারা ক্লিক করবেন, কারণ আপনারা দেখে রাখবেন কি নামে সেভ হচ্ছে। তো বন্ধুরা, আমি যেন চিনতে পারি, খুব তাড়াতাড়ি বের করতে পারি, তাই আমি রিনেম সেট করে নেব। এখানে 6টা 6 দিয়ে, অর্থাৎ তাড়াতাড়ি যেন সার্চ করলে আমি পাই আমার ফাইলে, তাই আমি 6টা 6 দিয়ে সেভ করব। এবার সেভে ক্লিক করব। তো বন্ধুরা, বিভিন্ন অ্যাড চলে আসবে, বিরক্তিকর অ্যাড, তাই আপনারা ওয়াইফাইটা অফ করে নেবেন, অর্থাৎ ডাটা অফ করে নেবেন। এবার আমি সেভে ক্লিক করব। তো বন্ধুরা, সেভ কিন্তু হচ্ছে, একটু সময় দিলেই সেভ হয়ে যাবে। প্রথম ধাপের কাজ কিন্তু আমাদের শেষ।
এবার আমরা দ্বিতীয় ধাপের কাজ করব, অর্থাৎ এই অডিওটাকে আমরা বাঁশির সুরের সাথে সেট করব। তো এখানে ক্লোজ করে বেরিয়ে আসব। এটা কিন্তু সেভ হয়ে গেছে, এখানের কাজ শেষ। তো দ্বিতীয় ধাপের কাজ বন্ধুরা, এই অডিওটাকেই আমরা এখানে বাঁশির সুরের সাথে কিভাবে সেট করব, এখানে চলে আসব। এই সফটওয়্যারে গিয়ে বন্ধুরা, এটা হচ্ছে বেস্ট MP3 এডিটর। এখানে গিয়ে আপনারা এখানে যাবেন, এখানে মিক্স লেখা আছে 3 লাইন অপশন, এখানে যাবেন। এখানে গিয়ে বন্ধুরা এখানে লিখবেন যে অডিওটা আপনি তৈরি করছেন সেই অডিওটা, অর্থাৎ 6টি 6 দিয়ে আমি সেভ করছিলাম। এই যে বন্ধুরা দেখে রাখেন, 6টি 6 দিয়ে সেভ করছিলাম। এটা সার্চ করার পরে এটা এসে পড়েছে। তো এইটা আমি টাচ করব। দেখেন বন্ধুরা, এখানে টাচ করার পরে কিন্তু এখানে নিয়ে নিছে এই অডিওটা। তো এবার আমি বাঁশির সুরও এখানে সেট করব। তো এখানে বাঁশি লিখে সার্চ করব, বা এখানে বাঁশি লেখার সাথে সাথে এখানে আমার বাঁশির সুর চলে আসছে। এটা আমি এখানে টাচ করব। টাচ করার পরে এখানে কিন্তু বাঁশির সুরও নিয়ে নিছে এবং প্রথমত আমি অডিওটা সেটাও নিয়ে নিছে। তো এবার আমি কিভাবে সেভ করব, সেভের জন্য এই বাঁশির সুর আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে টাচ করবেন। হ্যালো মাহাদি হাসান, আপনার ফোনে তো বন্ধুরা আপনারা যেন বুঝতে পারেন, সাউন্ডটা আমি কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে আপনারা বাঁশির সুরটা হালকা একটু কমিয়ে নেবেন যদি রিংটোনটা সুন্দর শোনায়, যার কারণে, এবং ভয়েসটা পুরোপুরি বাড়িয়ে নেবেন। এবার একটু শুনিয়ে কলটি দেখি। রিসিভ করুন। হ্যালো মাহাদি হাসান, আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। হ্যালো মাহাদি হাসান, আপনার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। হ্যালো মাহাদি হাসান, আপনার ফোনে কল এসেছে, দয়া করে। তো বন্ধুরা রিংটোনটি হয়ে গেছে। এবার আমি সেভে ক্লিক করব। সেভ করার জন্য আপনারা এখানে আসবেন, মিক্স অডিও লেখা 3 লাইন অপশন, এই যে ডান পাশে নিচে এখানে টাচ করবেন। তো বন্ধুরা এবার আপনি সেভে টাচ করার আগে এখানে আপনি লিখে রাখবেন, অর্থাৎ যেন ওই আগের বারের মতন যেন আপনি খুব তাড়াতাড়ি খুঁজে পান আপনার ফাইলের মধ্যে। তাই আমি এখানে লিখে রাখবো 1111, 6টা 1 দিয়ে আমি সেভ করলাম যেন আমি তাড়াতাড়ি খুঁজে পাই। তো বন্ধুরা এখানে সেভে ক্লিক করবেন, তাহলেই সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সেভ কিন্তু হচ্ছে, সময় দিতে হবে। সেভ কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে আপনারা চাইলে এখানে আপনারা ক্লিক করে ডাইরেক্ট রিংটোন সেট করতে পারবেন। রিংটোন সেভ হয়ে যাবে এখানে ক্লিক করলে। আবার ইচ্ছা করলে আপনারা আপনাদের মেমোরিতে গিয়েও এটা খুঁজে পাবেন। এই 6টা 1 লিখে সার্চ করবেন যেভাবে আমি সেভ করছি, তাহলে এটা আপনারা মেমোরিতেও পেয়ে যাবেন। সেখান থেকেও আপনারা রিংটোন সেট করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ধন্যবাদ, থ্যাঙ্কস ফর ওয়াচিং।